সম্পর্কে সবসময় সত্যতা, ভালোবাসা এবং পারস্পরিক শ্রদ্ধা প্রয়োজন হয়। চলুন জেনে নিন এমন 7টি কথা যা একজন মানুষের হৃদয়ে চিরস্থায়ী অবস্থান করতে সাহায্য করবে। নাম্বার 1, আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসা প্রকাশ করা সম্পর্কের ভিত্তি। এই কথাটি শুধু রোম্যান্টিক সম্পর্কের ক্ষেত্রেই নয়, সব ধরনের সম্পর্কের জন্য প্রযোজ্য। এর মাধ্যমে সম্পর্কের গভীরতা বাড়ে। নাম্বার 2, তোমার পাশে আমি সবসময় আছি। সময়ের সাথে সম্পর্কের ধরন বদলে যেতে পারে, কিন্তু তোমার পাশে আমি সবসময় আছি এমন একটি কথা যা সম্পর্ককে শক্ত করে। এটি নিরাপত্তা এবং সান্ত্বনা প্রদান করে। নাম্বার 3, আমি তোমার কথা শুনছি। যখন আপনি আপনার প্রিয়জনকে শোনার জন্য প্রস্তুত থাকবেন এবং এই কথাটি বলবেন, তখন সেই ব্যক্তি নিজেকে মূল্যবান মনে করবে। এটি সম্পর্কের মধ্যে সংযোগ এবং যোগাযোগ বৃদ্ধি করে। নাম্বার 4, আমি তোমাকে বিশ্বাস করি। বিশ্বাস একটি সম্পর্কের মূল ভিত্তি। যখন আপনি কাউকে বলবেন আমি তোমাকে বিশ্বাস করি, তখন সেই ব্যক্তি নিজেকে মূল্যবান এবং সম্মানিত মনে করবে। এতে সম্পর্কের গভীরতা এবং স্থায়িত্ব বৃদ্ধি পায়। নাম্বার 5, আমি দুঃখিত। মানুষ মাত্রই ভুল করে। আমি দুঃখিত বলে ক্ষমা চাওয়া সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং ভালোবাসা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সম্পর্কের সমস্যা সমাধানে সহায়ক। নাম্বার 6, ধন্যবাদ। কৃতজ্ঞতা প্রকাশ করা সম্পর্ককে আরও মজবুত করে। ছোট ছোট কাজের জন্য ধন্যবাদ জানানো আসলে অনেক বড় একটি কাজ। এটি সম্পর্কের মধ্যে সম্মান এবং প্রশংসার বোধ তৈরি করে। নাম্বার 7, তুমি আমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই কথাটি বলা মানে সেই ব্যক্তিকে আপনি আপনার জীবনে কতটা গুরুত্ব দিচ্ছেন তা প্রকাশ করা। এটি সম্পর্কের মধ্যে একটি বিশেষ বোধ তৈরি করে। প্রতিটি সম্পর্কেই কিছু বিশেষ কথা এবং আচরণ গুরুত্ব বহন করে। এই 7টি কথা বলার মাধ্যমে আপনি আপনার প্রিয়জনের হৃদয়ে একটি বিশেষ স্থান করে নিতে পারবেন এবং সম্পর্ককে সারা জীবনের জন্য মজবুত রাখতে পারবেন। সম্পর্কের মধ্যে ভালোবাসা, শ্রদ্ধা এবং বিশ্বাস সবসময় বজায় রাখা প্রয়োজন। এজন্য সময় মতো এবং সঠিক কথাগুলি বলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখনই এই কথাগুলি বলুন এবং আপনার সম্পর্ককে আরও মজবুত ও সুন্দর করে তুলুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।